আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? তো এটা হচ্ছে আমার বাগানের আপডেট। তো আজকের এই পদ্মের বীজগুলা মানে গাছগুলা লাগাইছি। তো ০.৫ ঘন্টা আগে লাগাইছি, ০.৫ ঘন্টা পরে পানিগুলা দেখেন কতটা ক্লিয়ার হয়ে গেছে। তো এরপরে হচ্ছে এটা হচ্ছে সোলারিয়া মানে এটা ফার্স্ট কুলি আসছে। অনেকদিন ওয়েট করানোর পরে আসলো, বাট এখনো ফুল ফুটতেছে না, অনেক টাইম নিতেছে। তো দেন এটা হচ্ছে কি বলে এটারে, নামটা ভুলে গেছি। অ্যাব্রাকেডাব্রা, ফানি একটা নেই। তো এটাতে অনেক সুন্দর ফুল আসছে, দেখতে পারতেছেন। একেকটাই মানে একটা ফুলের মধ্যে কতগুলা কালার রেডি করছে। মানুষ আসলে প্রযুক্তিতে কতটুকু এগিয়ে গেছে বিজ্ঞানে। দেন এটা হচ্ছে লাল গোলাপ। এটাতেও হচ্ছে ১ম ফুল আসছে। কিন্তু এটা জম হইতেছে না কেন? এটা হইছে। তো এটাতে অনেক সুন্দর ফুল আসতেছে, বাট এটা এখনো ফুটে নাই। এটা টাইম নিতেছে। সামনেই ফুটবে কিছুদিন না, ২ দিনের মধ্যে ফুটে যাবে আমার মনে হইতেছে। তো এই ছিল এই পার্টে। তো দেন এটা হচ্ছে এলেনের কাজ। কিছুদিন আগে দেখছেন এটাতে অনেক ফুল আসছিল। সো এটা কাটাই বাছাই করে দেওয়া হয়েছে। অ্যান্ড এটা হচ্ছে আমার একটা সোলারিয়া গাছ। এটাতেও ফুল আসছিল, বাট এখন নাই। এক কাটায় বাছাইয়ের পর আবার নতুন করে হচ্ছে আসছে, ফুলই আসছে। অ্যান্ড সামনে এটাতে ফুল আসবে। ফুল আসার পর আপনাদেরকে দেখাবো। অ্যান্ড এটা হচ্ছে আমার এলাকার পছন্দের, মানে এলাকার মানুষের পছন্দের একটা গাছ। মানে সবাই আসে এটার খুব প্রশংসা করে। তো এটাতেও সুন্দর কুড়ি আসছে। অ্যান্ড কিছুদিন পরে এই সবগুলা কুড়ি ফুটে যাবে, তখন অনেক সুন্দর লাগবে। তো অ্যান্ড দেন হচ্ছে এটা রকস্টার। এটার গ্রোথ মাশাআল্লাহ ভালো হয়েছে। কিছুদিন আগে এখানে ফুল আসছিল, নিচেরটা কেটে দিছি। অ্যান্ড হচ্ছে বড় হয়েছে। তো এখানে আপনি হচ্ছে বাটিকা। অ্যান্ড সবার পছন্দের জমেলিয়া। এটাতেও অনেক সুন্দর একটা কুলি আসছে, বাট হচ্ছে ডাল পুরনো হওয়ার কারণে নতুনভাবে হচ্ছে আসে নাই। আহ, মানে বড় ফুল আসতেছে না, ছোট ছোট ফুল আসতেছে। অ্যান্ড তারপরে হচ্ছে সোলাটিয়া, সরি, হোয়াইট অ্যাভেলেন্স। হোয়াইট অ্যাভেলেন্সটা অনেক সুন্দর সুন্দর ফুল আসতেছে মাশাআল্লাহ। তো আপাতত এই ছিল। তো ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।